ঢাকার সবচেয়ে উঁচু ও সুন্দর রুফটপ রেস্টুরেন্টে মাত্র 150 টাকা দিয়ে শুরু মজাদার সব প্লেটার। খাবারের পাশাপাশি এই রেস্টুরেন্টের পরিবেশ ও ভিউ এক কথায় অসাধারণ। চারপাশে সবুজের ছোঁয়া, মেট্রো রেলের চমৎকার ভিউ, ড্রোন ছাড়া পাখির চোখে পুরো শহরের মনোরম দৃশ্য দেখতে পাবেন এই রুফটপ রেস্টুরেন্ট থেকে। আর তাই এই রেস্টুরেন্টে আসতে হলে আপনাদের চলে আসতে হবে ঢাকার ফার্মগেটের ওভারব্রিজের পাশে বাবুল টাওয়ারে। বাবুল টাওয়ারের প্রথম ফ্লোরে আপনারা দেখতে পাবেন হোটেল গিভেন্সি। তার পাশ দিয়ে লিফট ধরে আপনারা চলে আসবেন 11তম ফ্লোরে। বন্ধুরা, আমরা অবশেষে সেই স্কাই রুফটপ রেস্টুরেন্টে চলে এসেছি। সো বন্ধুরা, আপনারা এই রেস্টুরেন্টটি উপভোগ করতে থাকুন। এখন আছি স্কাই রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোরে। দেখুন বন্ধুরা, ফার্স্ট ফ্লোরের ইন্টেরিয়রগুলো ও আর্টিফিশিয়ালগুলো কতটা সুন্দর। বন্ধুরা, এখন আমরা স্কাই রেস্টুরেন্টের একেবারে ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। এখান থেকে আপনারা ড্রোন ছাড়া পাখির চোখের মতো পুরো সমগ্র ঢাকা শহর দেখতে পাবেন। তার পাশাপাশি দেখতে পাবেন একে বেঁকে চলা মেট্রো রেল। বন্ধুরা, দেখতে দেখতে ব্লগের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।